চট্টগ্রামের মিরসরাইয়ে রেল লাইনে নাশকতা রোধে ২০টি পয়েন্টে দায়িত্ব পালন করছেন ১৬০ জন আনসার সদস্য। গত ২৮ অক্টোবর থেকে দায়িত্ব পালন করলেও বেতন পেয়েছেন মাত্র ৭ দিনের। এছাড়া রাতে পাহারা দেওয়ার জন্য তাদের কাছে নেই কোনো অস্ত্র। ফলে অনেকটা জীবনের ঝুঁকি নিয়েই রেল লাইনের নাশকতা রোধে কাজ করছেন তারা। মিরসরাই উপজেলা আনসার ভিডিপি কার্যালয় সূত্রে জানা গেছে, গত ২৮ অক্টোবর থেকে প্রথম ধাপে ১৮টি পয়েন্টে ১৫৬ জন আনসার সদস্য রেললাইন পাহারায় কাজ করেন। ৮ ঘন্টা করে ৩ পালায় পাহারা দেন তারা। দ্বিতীয় ধাপে ১৫টি পয়েন্টে ১০৫ জন আনসার সদস্য দায়িত্ব পালন করে থাকেন। গত ১৮ ডিসেম্বর থেকে তৃতীয় ধাপে ২০টি পয়েন্টে ১৬০ জন আনসার সদস্য দায়িত্ব পালন করে আসছেন। অথচ এতদিন দায়িত্ব পালন করলেও তারা বেতন পেয়েছেন মাত্র ৭ দিনের। ফলে আর্থিক সংকটে দিন কাটছে এসব আনসার সদস্যদের। উপজেলার দুর্গাপুর ইউনিয়নের ইসলামাবাদ এলাকায় দায়িত্বরত আনসার সদস্য রেজাউল করিম জানান, ৩ শিফটে মোট ১৬ জন আনসার সদস্য সেখানে দায়িত্ব পালন করেন। দুর্গাপুর ইউনিয়নের রায়পুর গ্রামের বাসিন্দা আনসার সদস্য মোহাম্মদ নুরুল হুদা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা দীর্ঘদিন ধরে ডিউটি করছি, কিন্তু বেতন পেয়েছি মাত্র ৭ দিনের। দীর্ঘদিন ডিউটি করি, এর মনে করেন ৭ দিনের বেতন পাইছি, এর পরে বাদ বাকি এখনো আর একটা টাকাও পাই নাই। বাড়ি দিয়ে আমরা বুবাই চালু চলার বহুত কষ্ট হয়ে গেছে। এখন যেভাবে মানে বেতনটা আয়তো তো আমরা কষ্টটা কমতো, মনে করেন ফ্যামিলি খরচটা চলতো। ৩ শিফটে মোট ১৬ জন ডিউটি করি আর কি, মহামায়া রেলগেট থেকে নতুন ব্রিজ পর্যন্ত। জানা গেছে, উপজেলার ধুমঘাট থেকে বড় দারোগাহাট পর্যন্ত ৩৭ কিলোমিটার রেল লাইনের মধ্যে কিছু এলাকা পাহাড়ি হওয়ায় নাশকতার আশঙ্কা বেশি। তাই রাতের বেলায় নাশকতা করে পাহাড়ে লুকিয়ে পড়া সহজ। অথচ এই ঝুঁকিপূর্ণ এলাকায় অস্ত্র ছাড়াই পাহারা দিচ্ছেন আনসার সদস্যরা। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা ধনচরণ নাথ বলেন, এরই মধ্যে আনসার সদস্যরা ৭ দিনের বেতন পেয়েছেন। বাকি দিনগুলোর বেতনের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তবে বেতন না পেয়ে আনসার সদস্যদের আর্থিক সমস্যার বিষয়টি জানেন তিনি।